অবদয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লোভিত নর তব পদ ছায়া। প্রলয়ে তুমি অধিকারী, জগৎ প্রসিদ্ধি তুমি জগত ঈশ্বরী। দয়া করি করমাগ বিহিত বিধান, মানবের দুঃখে সদা কাঁদে মোর প্রাণ। মানবের বিরাটকে দয়া উপজিল মনে, বিদায় করো তারি মধুর বচনে। যাও ঋষি বাক্য তব কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্তর। নারদে বিদায় দিয়া লক্ষ্মী ভাবে মনে, মর্তে দুঃখ নাশ করিব কেমনে। এমনতে ভাবিয়া করে নারায়ণ পতি, কিরূপে গোছাবে নরের দুর্গতি। কিরূপে তাদের দুঃখ করিব মোচন, তার উপায় তুমি বলো নারায়ণ। তাহা শুনিয়া লক্ষ্মীর কথা কহে লক্ষ্মীপতি, উতলা কেতু দেবে স্থির করামতি। মন দিয়া শুন প্রিয়ে বচন আমার, লক্ষ্মীপত নরলক্ষ্মী করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে গণে, পুজিয়া সিনবে কথা আনন্দিত মনে। বাড়ির বিস্তৃত তাই তোমার দয়ায়, দুঃখ করে দুঃখ যাবে তোমার দয়ায়। শিহরি বাক্যে লক্ষ্মী আনন্দিত মনে, গমন করেন মর্তে বত্ত প্রচারণে। অবন্তী নগরে গিয়া দেবী হলো উপনীত, দেখিয়া শুনিয়া হলো বড় স্তম্ভিত। নগরের অধিপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনা সংসার তার শূন্য হিংসা দেশ, পূজাগণে পালিতেন পুত্র নিবেশ শেষ। এক অন্যে 7 পুত্র রাখি ধনেশ্বর, কালক্রমে একদিন গেল লোকান্তর। ভাজ্যাদির পরামর্শে 7 সহোদর, হইল পৃথক অন্য কিছুদিন পর। মুসাদা আদি জলক্ষী যত সহচর, একে একে আসিয়া সব আসি প্রবেশিল ঘর। এইসব দোষে লক্ষ্মী ছাড়িল সবারে, সোনা সংসার সব গেল চারকারে। বিদ্যাধনের সর্পতি নিজে ভাগ্য দোষে, কিনেতে শীতনারে বধূ দেহে দোষে। দুঃখে বনে যায় তেজিতে জীবন, নদীতে শক্তি নাই করিতে করিছে ক্রন্দন। হেন কালেতে ছদ্মবেশে দেবী নারায়ণী, বনমধ্যে উপনীত হলেন আপনি। সুমধুর সরেশ লক্ষ্মী জিজ্ঞাসে বিদ্যারে, কি হেতু এসেছ মাগো এগোর কান্তারে। আর তনয়া তুমি কাহার ঘরিনি, কি হেতু মনে মুখ বিষাদ বদনী। বিদ্যা বলে মাগো আমি অতি অভাগিনী, টিকা শুনিয়া মোর দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, তা ছিল মোর ভাগ্যের লক্ষ্মী অধিষ্ঠান। পতির হইল কাল সুখ শান্তি যত, গৃহ হতে একে একে হলো তিরোহিত। 7 পুত্র 7 হারি হয়েছে এখন, দায় বধুরা মোরে করে জ্বালাতন। বাসনা করেছি অনুতে জীবন, লক্ষ্মী বলে আত্মহত্যা নরকে গমন। যাও সতী ঘরে ফিরে করো লক্ষ্মীবত, অচির হইবে তব সুপুর মত। গুরুবার সন্ধ্যাকাল হইয়ে বধূগণে, করিবে লক্ষ্মীর বত হরষিত মনে। জলপূর্ণ ঘটে দেবে সিন্দুরের ফোঁটা, আমের পল্লব দিবে আমের পল্লব তাহে দিবে এক গোটা। দুগ্ধনা জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দুর্বল ওই হাতে। তখন তুলু দিয়া প্রণাম করিবে, এগণ পরস্পরের সিন্দুর লইবে। এইরূপে যেই গিয়েতে সর্বমাগণ, সর্বকার্যতে হিসাবে ব্রত দেয় মন। যেই গিয়ে সেই গিয়ে বাধারব হইয়া অচলা, বংশবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পূর্ণিমা তিথি যদি হয় গুরুবারে, উপবাসে দেখে তবে পুজিবে আমারে। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিল ঘরে ঘরে, রাখিবে তন্ডুল তাতে আকৃষ্টি করে। সঞ্চয়ের পথিয়া জানিবে সকলে, দুঃসময়ে সুখী হবে তুমি এর ফলে। আলস্য তেজিয়া সুত কাটো মামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। সুখতে থাকিতে তাই কহিরাম সার, ঘরে ফিরে গিয়ে করো ভূতের প্রচার। উত্তবধূগণ বসে থাকিবে তোমার, পুরোমাতা শান্তিময় হইবে সংসার। বলিতে বলে দেবে নিজমতি ধরি, দর্শন দিল তারা লক্ষ্মী কৃপা করি। লক্ষ্মী দেখিয়া বিদ্যা আনন্দে বিভোর, প্রদান করেছে বিদ্যা জুড়ে দেই কর। কৃপা করি লক্ষ্মী মাতা দিল তারে কোল, অন্তর্দান হইলেন বলে হরি বল। অত বড় লক্ষ্মী দিব হলে অদর্শন, চিকেতে বিদ্যা গিয়ে ফিরিলে তখন। বধূগণে ডাকি বলে করিল বর্ণন, যদি কহিল তার লক্ষ্মী দর্শন। মতের বিধান বিদ্যা বলিল সবারই, লক্ষ্মী দেবী যেই কথা বলেছেন তারে। লক্ষ্মী দেবী যেই কথা বলেছেন তারে, এই বিদ্যা করে লক্ষ্মীবত, নিষদে সত্যতা বলে তিরোহিত। একত্রে মিলিল পুনঃ ভাই 7 জন, মিলিল ভগ্নির মতো 7 বধূগণ। লক্ষ্মী দেবী পুনরায় করে আগমন, অল্পদিন হইল গিয়া শান্তিনিকেতন। রুগ্ন ব্রাহ্মণের উপাখ্যান। দৈব যোগে একদিন বিদ্যার আলয়, গতির সময় উপনীতে এক নারী বিদ্যার আলয়। কত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মীবত মানস করিল। স্বামী তার চিররুক্ত অক্ষমা অঞ্জনে, ভিক্ষা করি যা পায় খায় 2 জনে। লক্ষ্মীর প্রণাম করি করেছে কামনা, নিরক পতির কর চরণে বাসনা। এই ফিরে হলো এই করে লক্ষ্মীবত, ভক্তি করো সহকারে সাধ্যি, পুজো সাধ্য মত। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, আমি হলো সুস্থ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়, লক্ষ্মীর কৃপায় তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মীবত ঘরে ঘরে ঘরে,
কর্মে প্রচারিত হলো অবন্তী নগরে সদাগর উপাখ্যান। অবশেষে ঘটে এক আশ্চর্য ব্যাপার, ব্রতের মাহাত্ম্য যাতে হইল প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে নারীগণ লক্ষ্মীবত করে ভক্তি মনে। শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হলে সেটা ব্রতের সময়। বহুয়া ধনেশ্বর্য বহু তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। কত দেখি হেলা করে সাধুর তনয়, বলে কি বতে এতে কিবা ফলদয়। বণিকের বাক্য শুনি কহি নারীগণ, কহি লক্ষ্মীবতে যাতে কামনা পূরণ। জীজন করিবে ব্রত ধনে জনে তার, জীজন করিবে ব্রত ধনে জনে তার। লক্ষ্মী কৃপায় তার সোনার সংসার। তাহা সদাগর বলে অহংকারে, জনভাবে থাকে সে পুজে তাহারে। ধন ঐশ্বর্য ভোগাতে যা কিছু সম্ভবে, সকলই আমার আছে আর কিবা হবে। ভাগ্যে যদি নাহি থাকে লক্ষ্মী দিবে ধন, হেন কথা কবু আমি শুনিনি কখন। অহংকার বাক্য লক্ষ্মী সহিতে না পারে, সেই দোষে সব লক্ষ্মী ছাড়িব গেল বণিকের। ধনার মধ্যে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, না দেবে পুণ্যতরী বাণিজ্যতে গেলা। দেবে যুগে লক্ষ্মী কোপে সহরণ জন, সপ্ততরে জলমধ্য হইল মগন। অট্টালিকা আদি করে যা ছিল তাহার, বজ্রাঘাতা দগ্ধ হয়ে গেল ছারখার। ঘুরে গেল ভ্রাতৃভাব হলো ভিন্ন ভিন্ন, সোনা সংসার তার সদাই বিপন্ন। ভিক্ষা লাগিয়া সবে ফিরি ঘরে ঘরে, পেটের জ্বালাই ঘরে দেশ দেশান্তরে। বিপদে পড়ে শেষে সাধুর তনয়, দুই চক্ষে অস্ত্র ঝলে ঝরে কান্দিয়ে উগ্রায়। সাধুর দুর্দশা হৃদয়া উপজিল, দয়াময়ী লক্ষ্মী দেবী সকলই বুঝিল। দুঃখ নাশি বার্তারি করিলা কৌশল, পাঠায় অবন্তীপুরে করি ভিক্ষা চল। নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর উপনীত হইল মা অবন্তী নগর। লক্ষ্মীবধ করে তথা সব নারীগণ, সাধুর স্মরণ হইল কুবুর বিবরণ। তখনই বুঝিল কেন পড়িল বিপাকে, অহংকার দোষে দেবী তেজিল তাহাকে। প্রয়োজনে ভক্তি বড় এই এক মন, হয়েছে লক্ষ্মী স্তুতি সাধুর নন্দন। ক্ষমদেবে দাসের অপরাধ যত, তবু পদে মতি যেন তাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী মা ক্ষমাশীলে, সত্য স্বরূপিণী তুমি হোক মা কমলে। ক্ষেত্রে সত্যতারা পরমা প্রকৃতি, কপালে বঞ্জিত তুমি মূর্তি প্রভৃতি। সতী সাধ্যি রমণী তুমি মা উপমা, দেবগণ ভক্তি বলে সদা পুজো তোমা। সুনর সবাকার সম্পদ রূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য আইনি। রাজদি সতী তুমি দেবী রাসেশ্বরী, সকলেই তব অংশে আছি যত নারী। গোলকী কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। সর্বলক্ষ্মী তুমি মাগো পীড়িত মণ্ডলে, প্রিয় লক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্জি পুরী বিধির জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগমে ছিলে দাপরে রাধিকা। তুমি মা কদম্ব মালি কদম্ব কাননে, বন নদী সতী মাগো তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সবাকার গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী, অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্রীদের সাধু বত কথা শুনি। কত অন্তে সদাগর করিয়া প্রণাম, পথের সংকল্প করি আসুনকে ধাম। বধূগণে ডাকি বলে করি লক্ষ্মীয়া, বধূগণে ডাকি বলে লক্ষ্মীবত সার। সবে মিলি করিয়া প্রতি গুরুবার, সাধুর কথায় তুষ্ট এই বধূগণ। ভক্তিবরে করে সবে ব্রত আচরণ, ভক্তাধীন নারায়ণী হইয়া সদয়। ফিরাইয়া পুনঃ সব দিল বৃত্ত চয়, দেবীর কি পায় পুনঃ সম্পদ লভিল। সাধুর সংসার হইল পূর্বীর মতন, লক্ষ্মীবত নবলক্ষ্মী কর প্রচলন। গুরুবারে মিলে যত নারীগণে, পূজা শুনিবে কথা ভক্তিযুক্ত মনে ব্রতের মাহাত্ম। এইভাবে মাতৃধামে ব্রতের প্রচার, মনে রেখে মতধামে লক্ষ্মীবত সার। এই বত জিরমণি করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সে বারোজনে জনে। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখে অন্ত সর্বতে গমন। যেবা পরে যেবা শুনে যেবা রাখে ঘরে, লক্ষ্মী মার লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব কর যেই জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, ভক্তি বরে বর চাহ যাহা লয় মন। এতে সিন্ধুর দাও যাই সবেও মিলে, রুদিনী দাও সবে অন্য কথা হইলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করে যাও যে যার আলয়। শ্রুতি নম নম লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরিণী, ক্ষীরতনা দেবী জগৎ মোহিনী। দয়াময়ী জগৎ মাতা বিপদ নাশিনী, অগতির গতি মাগো তুমি নারায়ণী। বৎসলা দেবী সত্যস্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভূতার হারিণী। ভবরাধ্যা তুমি মাতা কৃষ্ণ বিলাসিনী, জগৎ পালিকা তুমি বিষ্ণু আরাধিতা। পদ ছাড়া দানে ধন্য কর জগৎ মাতা, দুর্গতিতে পরিমাগো ডাকি তোমা আমি। তারা দুঃখ চরণ নমামি, এইখানে ব্রত কথা করি সমাপন।
কমলা জয়ধ্বনি কর সর্বজন নম ওম ত্রৈলোক্য পূজা দেবী কমল বিষ্ণু বল্লভে যথাত্তম যথাত্তম সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মী চঞ্চলা ভূতি হরে প্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদাধারী শ্রী শ্রীপদাধারিণী তদ শৈতনানি শৈতানি নমামি লক্ষ্মী সংযপটে শ্রীরাম লক্ষ্মী ভবতেশ্বর উত্তদারা দেবীশ্বর ওম নম বিশ্বরূপস্য পদ্মাসি হরে প্রিয় পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নারায়ণ সিদ্ধ সপরিবারায়ং লক্ষ্মী দেবী নমস্তে ওম নম পূজায় নারায়ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্मै শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ পুরাণ সুন্দর নিরাবন্ধ জগৎপতি গোপী সুখে কান্ত রাধাকান্ত নমঃ।